তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছি জেসিবি চলে এসছে, ঠিক আছে। খেলা দিচ্ছে গাড়িটাকে, দেখতে পাচ্ছ। ও ভাই কত সুন্দর সিনারিটা দেখতে পাচ্ছ। ও ভাই কত ক্ষমতা এটার মধ্যে, দেখতে পাচ্ছ। ও ভাই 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 তো দেখতে পাচ্ছ আরেকটা গাড়ি আসছে, এটাতে মাটি নিয়ে যাবে। এখানে পুকুর কাটা হচ্ছে, নিয়ে গিয়ে গেল তোমরা বলতে পারো অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে বিক্রি করার জন্য। তো বিক্রি করার জন্য না, মাটিগুলো বিক্রি করছে না, বিক্রি করার জন্য। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, যেটা দেখার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ওটা দেখানোর জন্য আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে যেতে হবে। ওকে ফাইন। ধরো ফাইনালি আমরা চলে এসেছি, জেসিবিটা দেখবো। দেখার জন্য আমরা আসি অনেক দূর থেকে, পুকুর করা হচ্ছে আর কি। তো তোমাদেরকে দেখতে চলেছি এই দিকটা রাস্তা। আমার লজ্জা কেটে গেল। তো বন্ধুরা কিছু ছেলেপেলে দেখা ভাই, দেখতে পাচ্ছ একটা গেম খেলছে, ফ্রি ফায়ার খেলছে ভাই চাপ। তো একটা মানে কিছু ছেলেপেলে দেখা যাচ্ছে এখানে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সিনেমাটা আমরা অনেক দূর থেকে এসেছি এটা দেখার জন্য। দেখতে পাচ্ছ ওখানে কিছু তো একটা হচ্ছে। ও ওটা ভাই দেখতে পাচ্ছ অনেক নিচু পথ ওটা। আমি ওখানে আসলে দেখি গর্তটা দিশে আসতে দেখি নিচে গর্তটা দেখো, গর্তটা দেখো।